পপিস বিডি কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটা হচ্ছে মোরলা মাছ দিয়ে হলুদ ফুলের তরকারি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমার হলুদের ফুল দিয়ে আমি মোরলা মাছ রান্না করব। আদা রসুনের পেস্ট বেটে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি তেল। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখানে দিয়েছি আদা রসুন পেঁয়াজের পেস্ট। তারপরে দিয়ে দেবো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। একসাথে সবকিছু দিয়ে আমি ভালোভাবে রেসিপিটা তৈরি করছি। এখন আমি হলুদের ফুল দিয়ে দেব। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে।